হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটি ইউএসবি কন্ডেন্সার মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির মডেল হচ্ছে Maono Au-A04 একটি কন্ডেন্সার মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটির প্রাইস হচ্ছে 4900 টাকার মতো। এই মাইক্রোফোনটির রিভিউ এবং এটার আনবক্সিং এবং এটার সাউন্ড কোয়ালিটি এখন বিস্তারিত টেস্ট করা হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট হচ্ছে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ নিচ থেকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। ভিডিওটি ভালো লাগলে ভিডিও নিচে একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।